my own world of make-believe. Kids screaming in the cradles, profanities. I see the world through ice covered in ink and bleach. Cross out the ones who heard my cries and watched me weep. I love everything. Fire spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush. नमस्कार, सत श्री अकाल। मैं आपका सहयोगी जीत आर्या और आप सभी देख रहे हैं मार्केट रिव्यू। फ्रेंड्स, आज मैं फिर से आप सभी को मदनपुर लेकर आया हूं। आज हम लोग विजिट किए हैं गंधेश्वरी साड़ी में। उनके ऑनर हमारे संग में विकास दा प्रेजेंट हैं, उपस्थित हैं, उनसे बात करेंगे। इससे पहले मैं आपको बताना चाहूँगा फ्रेंड्स, यहाँ पर जो भी साड़ी यो से रिलेटेड वैरायटी मिलने वाली है, टोटल हैंड क्राफ्टेड होगी। मतलब हैंड पेंट, जो हैंड ड्राइंग होता है, उसके थ्रू बनाई गई साड़ियाँ होंगी। इनका बहुत सारा वीडियो यूट्यूब में है, आप उनको जाकर देखें, क्योंकि बेहतरीन वैरायटियों का कलेक्शन वहाँ पर भी हम लोगों ने शो किया है। इनके पास में प्रत्येक सप्ताह में कलेक्शन अपडेट होता रहता है। इसका कारण यही है कि ये खुद एक कलाकार है, आर्टिस्ट है, जो अपने साड़ियों का खुद ही रंग देते हैं, मतलब तैयार करते हैं। तो चलिए विकास जी से बात करते हैं। बहुत बहुत स्वागत है आपका। नमस्कार नमस्कार, कैसे हैं? बहुत अच्छा हूँ, खूब भलो आची। अपनारा जरा प्रोग्रामा आज के देखें खूब भलो कर देखें। सब कटा डिजाइन, सब कटा कलेक्शन, एकदम नतून नतून कलेक्शन नहीं। सामने ही पुजो आसछे, पुजोर कलेक्शनों पाबेन। এবং পুজো ছাড়াও আমাদের সারা বছরই নতুন নতুন কালেকশান, নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা কাজ করে থাকি। তো প্রাইস যতটা পারছি রিজনেবল প্রাইসেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর ডিজাইন, ভ্যারাইটিস ডিজাইন পাবেন, এটা একদম বলতে পারি। জি জি জি। তো পারচেসিং অ্যামাউন্ট কে রাখেন আপ? পারচেসিং অ্যামাউন্ট আগে যা ছিল তাই রাখছি, মিনিমাম 5000। জি জি, মিনিমাম 5000। জি। আর ট্রান্সপোর্ট কুরিয়ার অল ওভার ইন্ডিয়া ইয়া অল ওভার ইন্ডিয়া? অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট কুরিয়ার, এখান থেকে একদম পুরোটাই ফেসিলিটি। জি জি জি। তো দেখ রে ফ্রেন্ডস, হর তরহ কি ফেসিলিটি আপ সবাই কে লিয়ে অ্যাভেলেবল হ্যায়। তো লেট না করতে হুয়ে ভিডিও কি শুরুয়াত করতে হ্যায়। আপ হমে ফেসবুক পে ফলো করেন, মার্কেট রিভিউ কা পেজ ওহাঁ পে ভি হ্যায়, সার্চ করেন ফেসবুক পে মার্কেট রিভিউ, আজ হি ফলো করেন। নহীঁ তো ডিসক্রিপশন মে ফেসবুক কা जो पेज है उसका लिंक आपको मिल जाएगा, आज ही फॉलो करें, क्योंकि इसी टाइप का बहुत सारा वीडियो हम लोग वहाँ पे भी अपडेट देते रहते हैं। तो वहाँ पे भी जाकर फॉलो करें और हमारे चैनल को ज़रूर से ज़रूर सब्सक्राइब करें। चलिए फ्रेंड्स, वीडियो की शुरुआत करते हैं। पहला वैरायटी आपके सामने ये देख सकते हैं, ये आपका कॉटन सिल्क फैब्रिक के ऊपर में है, हैंडलूम साड़ी। ये देख रहे हैं टोटल हैंड पेंट है। टोटल हैंड पेंट करा আছে পুরোটাই। এটার হোলসেল প্রাইস হচ্ছে 450 টাকা, 450। হ্যাঁ, इसका হোলসেল প্রাইস है 450 और বিপি इसका साथ पूरा रनिंग है। और इसी डिजाइन में आपको वैरायटीज कलर मिल जाएगा। जी जी जी। এটা খুব সুন্দর ডিজাইন, এটার পুরো বডিটা এরকম পুরো কাজ আছে, দুটো পার এইভাবে কাজ করা আছে, আঁচলে ময়ূর আছে। জি। प्राइस 450, कलर्स वैरायटी सिंगल ही आएगा आपका, तरह तरह का वैरायटी डिज़ाइन आपको मिलता रहेगा, क्योंकि जो हैंड ड्राइंग हैंड पेंट में जो साड़ियाँ आती हैं सबका कलेक्शन डिफरेंट होता है, अलग होता है। এটাও हैंड पेंटिंग। जी जी जी। এটা ফ্লাওয়ারের উপরে করা আছে, এটাও খুব সুন্দর ডিজাইন। অনেকেই ফ্লাওয়ারের উপরে চায়, কোনো ফিগার মোটিভ চান না, তাদের জন্য এটা ভালো। ইয়ে, এটা বডি পোর্শনটা এইভাবে আসছে, পুরো বডিটা এরকম কাজ আছে। 450 টাকা, 450। ये देख सकते हैं 450 का है, 450 का है, बहुत ही सुंदर कलेक्शन है। और ये टोटल, ये जो जिस पेंट का यूज करते हैं आप, इसकी गारंटी होती है? एकदम पूरा गारंटी, कलर एक फोटो किच्चो हवे ना। जी जी, पूरा गारंटी के साथ आपको दे रहे हैं 450। 450, 450 की है। आप घर बैठे भी परचेस कर सकते हैं। एकदम जी। এটাও দেখাচ্ছি
450 মধ্যে জি এটা একটা কৃষ্ণ করা আছে আচল মে কৃষ্ণ জি হ্যায় আর ইয়ে ইসকা চল হ্যায় ইসকা বডি পোর্শন এসে আয়েগা পুরা ইসকা ভ্যারাইটিস কালার মিল জায়েগা जी जी बहुत ही सुंदर साड़ी ये भी विद बीपी आएगा ये जो भी हम लोग कलेक्शन अभी शो कर रहे हैं ब्लाउज पीस के साथ आपको मिल जाएगी कलर सब आपको जो डिज़ाइन है सब सिंगल में अवेलेबल है जी ये भी 450 ना ये भी 450 चलिए एक और ये वैरायटी देख सकते हैं ये सब जो फैब्रिक है कॉटन सिल्क हैंडलूम साड़ी के ऊपर में ये आपका ड्राइंग किया गया है पेंट किया गया है पूरा कास्टाई हाथे करा আছে তুলি দিয়ে করা আছে জি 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 সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পাবেন ভ্যারাইটিস কালেকশন এটা দুর্গাপূজার সামনে আসছে সেই উপলক্ষে দুর্গা ঠাকুরের মুখ দিয়ে এটা করা আছে কাশফুল আছে জি জি বডিতে পুরো কলকা দিয়ে এইভাবে জি जैसा देख रहे हैं मां दुर्गा का ये तस्वीर को दिखाया गया है क्योंकि सामने दुर्गा पूजा आने वाला है इसी के संदर्भ में ये साड़ी को तैयार किया गया है ये देख रहे हैं बहुत ही सुंदर ऑल ओवर आपका इस टाइप का वर्क मिल जाएगा प्राइस प्राइस 450 450 अच्छा ये बारे जो आइटम टा आमी देखा थी एटा अच्छे आमादे बांग्लार जो ऐतिह्य आछे बांग्लार तात एटा अच्छे तात कॉटनेर उपरे हैंड पेंटिंग देखा थी जी एटा खूब भालो क्वालिटी खूब सुंदर साड़ी जी जी ये देख रहे हैं बंगाल कॉटन के ऊपर में बंगाल जो तात की साड़ी होती है उसके ऊपर में ये देख रहे हैं साड़ी को तैयार किया गया हैंड पेंट हैंड ड्राइंग के साथ हैंड पेंट ये पूरो तातेर साड़ी और इर मध्य एक जड़ी वर्क आछे जड़ी सूतो गेछे एइभावे एटा क्लोजे देखाले एटा बुझते पारबेन एइ जे जड़ी सूतो आछे एखानटाय और तातेर क्षेत्रे एइ ओइ আচলে তলার ওই পোরশনটা তাঁতের ওই রকম হয় জি জি এ দেখ রে পিওর কটন তাঁত কি শাড়ি কে উপর মে ই আপকা দেখ রে পেন্ট কিয়া গয়া বহুত সুন্দর মা দুর্গার মুখ করা আছে আর গণেশটাকে একটু অন্য রকম মডার্ন ভাবে একটু ভেঙে করা আছে ই দেখ রে মা দুর্গা কা ফেস কিয়া গয়া হ্যায় চলিয়ে পড়া সুন্দর ডিজাইন বডিটাও খুব সুন্দর ইয়ে 12 হাত কি শাড়ি হ্যায় না হ্যাঁ এটা 12 হাতের শাড়ি 5.5 মিটার কি শাড়ি হ্যায় 12 হাত কি শাড়ি হ্যায় পিওর কটন কে উপর মে বডিটা এইভাবে চলে গেছে প্রাইস কিয়া ইসকি এটা প্রাইস আসবে 750 টাকা 750 অনলি 750 কি চলিয়ে নেক্সট ভ্যারাইটি দেখতে হ্যাঁ তাঁতের উপরেই আরেকটা ডিজাইন দেখাচ্ছি তাঁতের উপরে আপনারা ভ্যারাইটিস ডিজাইন পাবেন খুব সুন্দর সুন্দর আর আমাদের যে মেটেরিয়ালগুলোর উপরে আমরা কাজ করি সবকটাই ভালো মেটেরিয়ালের উপরে কাজ করি কোনো আজেবাজে মেটেরিয়ালে আমরা কাজ করি না কালার একদম গ্যারান্টি পাবেন কালার কিচ্ছু হবে না এটা একদম পুরো ভালো কোয়ালিটি তাঁতের साड़ी हमारे बांग्ला जी जी ये भी आपका बंगाल तात की कॉटन साड़ी है बहुत ही सुंदर उसके ऊपर में ये देख रहे हैंड पेंट ये पुरोटाई हैंड पेंटिंग तुली दिए करा इनके पास में जो भी साड़ी वैरायटी आपको मिलेगी हैंड क्राफ्टेड मिलेगी एकदम पूरा बिल्कुल ओरिजिनल और बहुत सारे व्यूअर्स जो हैं सोचते होंगे कि मैं हिंदी में बात करता हूं विकास दा बंगला में बोलते हैं इसका बात यही है कि अगर हम लोग दोनों आदमी बंगला में बात करेंगे तो इसकी परेशानी ये होगी कि जो बंगाली नहीं है जो बंगला नहीं जानते हैं उनको परेशानी होगी समझ नहीं पाएंगे क्योंकि हम लोग जो सब्सक्राइबर हैं ऑल ओवर इंडिया से जुड़े हुए हैं इसीलिए मैं हिंदी में बात करता हूं एक हमारे व्यूअर्स ने लिखा था इसी वजह से मैं जवाब दे रहा हूं क्योंकि बंगला सिर्फ बंगाल में है जो बंगाली है जो बंगला जानते हैं वही समझ सकते हैं लेकिन ऑल ओवर इंडिया जो बंगला नहीं जानते हैं उनके लिए प्रॉब्लम हो जाएगी इसीलिए मैं हिंदी में बात करता हूं जो हमारे संघ में रहते हैं वो बंगला हिंदी दोनों में बात करते हैं थोड़ा थोड़ा इंग्लिश भी चाहते हैं कस्टमर लोग हम उसका मटेरियल और प्राइस हम बोल देंगे क्योंकि ज्यादा इंग्लिश हमको नहीं आता है तो दिस इज बंगाल तात कॉटन एंड प्राइस इज नाउ अवेलेबल 750 रुपीस ये कुची का पोर्शन है कुची में ये पाटली की तरफ जाएगा आपको जी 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 ये पूरा बहुत ही सुंदर वैरायटी और तात का एक ट्रेडिशन है हम आपको दिखा देते हैं तात में ये जो पोर्शन है ना ये धागा का जो ऐसे टाइप है ये सिर्फ तात में होता है और तात छोड़ के जो दूसरा है उसमें कट किया हुआ था ये कट नहीं किया हुआ है बहुत ही सुंदर इसका प्राइस 750 एकदम होलसेल प्राइस है बिल्कुल होलसेल प्राइस 750 ऑल ओवर वर्क के साथ एकदम पूरा ऑल ओवर वर्क जी जी আর আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং বলেই আমরা 750 তে এটা দিতে পারছি এর থেকে কম রেঞ্জে আশা করছি আপনারা কোথাও পাবেন না এটা একদমই লো প্রাইজের মধ্যে আমরা যতটা পেরেছি আপনাদের কমের মধ্যে দেওয়ার চেষ্টা করছি এটাও একটা তাঁত কটনের উপরেই আছে সামনে দুর্গাপূজা
দুর্গা পুজো উপলক্ষে দুর্গার মায়ের মুখ করা আছে। দিস ইজ দ্য তাঁত কটন অফ বেঙ্গল অ্যান্ড প্রাইস ইজ নাও অ্যাভেলেবল 750। 750 750 কি শাড়ি হ্যাঁ। আর ইয়ে দেখ সকতে হ্যাঁ, বাংলা মে কুছ লিখা গিয়া হ্যায়। বাংলা মে ক্যা লিখা হ্যায় বিকাশ দাই? মা দুর্গা, জাগো মা দুর্গা। ইয়ে আমার দুর্গা মা কা এক ট্রেডিশনাল এক হাম আহ্বান করতা হ্যায়। জি জি জি, মতলব মা দুর্গা কে আগমন কে লিয়ে, আগমন কে লিখা, উসকে লিয়ে ইয়ে লিখা গিয়া হ্যায়। লিখা গিয়া হ্যায়, ইয়ে একচুয়ালি মন্ত্র উচ্চারণ হ্যায়, উসকো দিখায়া গিয়া ইয়াহ পে। ইসকা কুচি মে আয়েগা, পাতলি পাল্লু মে আয়েগা, ইয়ে স্টাইপ আয়েগা। ইয়ে ইয়ে ভি আপকা পিওর কটন কে উপর মে? পিওর কটন, একদম পিওর কটন, কোই ভি মিলাবট নেহি হ্যায়। ये एकदम प्योर बांग्ला का तांत कॉटन है जी। इसका क्वालिटी अच्छा है और कलर भी अच्छा है और डिज़ाइन भी हम नए नए डिज़ाइन आपके लिए लाया हूँ। जी जी, बहुत सुंदर। प्राइस? प्राइस 750। 750 ओनली। 5.5 मीटर की साड़ी है, 12 हाथ की साड़ी है। चलिए नेक्स्ट वैरायटी की तरफ बढ़ेंगे। एक और ये बेहतरीन दुर्गा पूजा को ध्यान में रखकर हम लोग एक और साड़ी को आपके सामने ऑन स्क्रीन प्रेजेंट कर रहे हैं। ये देखुन, एटाओ तांत कॉटनेर उपरे खूब सुंदर एकटा दुर्गा पूजार जन्य निये एसेछि। ए डिजाइनटा दुर्गा मा आछे, ढाक आछे, धनुची आछे, फुल आछे, আর এইটা আসবে ইয়ক পোর্শনে, মানে এই জায়গাটায় আসবে, একদম খুব সুন্দর ভাবে আসবে। ইয়ে দীপক হ্যায়, হ্যাঁ, बहुत सुंदर, बहुत सुंदर। और ये देख रहे हैं माँ दुर्गा का फेस को दिखाया गया है, हैंड को दिखाया गया है, घड़ा है, ढाक है, बहुत सुंदर लग रहा है। इसका भी पाटली है, चलिए हम लोग देख लेते हैं। इसका भी ये बॉडी है, एटा बॉडी आछे। जी जी, एटा पूरो बॉडी आछे एइभावे। चलिए इसका पाटली दिखा दे। बॉडीते এইভাবে খুব সুন্দরভাবে পুরো বডিটাই কাজ গেছে। এটা পাটলি বলে আলাদা কিছু নেই, আর নিচের পারে এই পোরশনটা আসবে। জি জি, প্রাইস সেম না? 750 750 কি হ্যায়, একদম হোলসেল প্রাইস। এবং এটা কটনের উপরে, বেঙ্গল কটন কে উপর মে, বেঙ্গল মিক্স নেই। জি জি, এটা পিওর কটনের উপরে, বহুত সুন্দর। চলিয়ে নেক্সট ভ্যারাইটি কিয়া শো করনে ওয়ালে হ্যায়। আচ্ছা, নেক্সট ভ্যারাইটি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিল্ক গদওয়াল লের উপরে হ্যান্ড পেইন্টিং। জি জি, সিল্ক গদওয়াল কে উপর মে কাস্টমারই বলেছেন দাদা সিল্কের উপরে আপনারা কিছু করুন, তো সিল্কের উপরে আমরা নিয়ে এসেছি। সিল্কটাও খুব ভালো সিল্ক। জি, ये देख सकते हैं सिल्क গদওয়াল কিতনা সুন্দর। ব্লাউজ পিস আছে, এই দেখুন সিল্ক গদওয়ালের উপরে হ্যান্ড পেইন্টিং, ময়ূর বসে আছে গাছের ডালে, আর পুরো বডিটা এইভাবে ময়ূরের পালক দিয়ে কাজ আছে। জি জি, দেখ রে আপনার ইয়ে আঁচল মে পিকক ওয়ার্ক হ্যায়, বহুত সুন্দর। আর ইয়ে আপনার গদওয়াল সিল্ক কে উপর, এটার মধ্যে জড়ি দিয়ে একটা খুব সুন্দর চেক করা আছে। জি জি, চেকটা খুব ভালো লাগবে, এই লুকটা খুব সুন্দর, এবং শাড়িটা পুরো সিল্কি এবং খুব সুন্দর একটা শাইনিং আছে। আর দুটো পাড় এইভাবে আছে, পাড়টাও খুব সুন্দর, একদম চওড়া পাড় আছে, ভালো লুকটা খুব সুন্দর। আচ্ছা, বডিটা এইভাবে আসবে, এই যে ময়ূরের পালক দিয়ে এই রকম সব মোটিভ করা আছে পাড়ে, আর পুরো বডিটা এইভাবে প্লেন। বডিটা প্লেন না থাকলে ভালো লাগবে না, জি, ওই জন্য বডিটা প্লেন রাখা হয়েছে। আর এটার সঙ্গে ব্লাউজ পিস পুরো রানিং আছে। এটার হোলসেল প্রাইস আসবে 970 টাকা। জি, বহুত সুন্দর, বহুত বড়িয়া সুন্দর। সিল্ক গদওয়ালের উপরে আমি কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন সবকটা খুব সুন্দর ডিজাইন। এটা আরেকটা দেখাচ্ছি, দেখুন এটাও খুব ভালো ডিজাইন, একদম পূজোর জন্য পারফেক্ট শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন, এটা তসর কালারের উপরে, পূজোতে যেটা আমাদের ফেভারিট কালার, আর পাটটা লাল আছে পুরো। এই দেখুন, এটা মা দুর্গার একটা মুখ করা আছে আঁচলে, স্বস্তিক আছে, কাশফুল আছে, শরৎকালের যে মেঘের ব্যাপারটা থাকে সেটাও আছে। জি, এই দেখুন, আর পুরো বডিটা এইভাবে চলে এসছে। এটা বডি পোর্শন, বডিতে স্বস্তিক আছে, আর এই পুরো আলপনা কলকাতা পুরো বডিতে চলে গেছে, খুব জি জি, বহুত সুন্দর। আর ইয়ে ভি আপনার গদওয়াল সিল্ক কে উপর মে চেকস মে, ইয়ে দেখ রহে হ্যায়, আলাগ আলাগ ভ্যারাইটি, আলাগ আলাগ ডিজাইন হাম লোগ তৈয়ার কর রহে হ্যায়। শাড়িটা খুব সফট হবে, কোনো হার্ড হবে না। এই শাড়িটা দেখ সকতে হ্যায়, বহুত সফট হ্যায়, মে আপকো ইয়ে দেখ রহে হ্যায়, একদম সফট। ইয়ে আপকা মে পকড় কর দিখা রহা হুঁ, একদম সফট শাড়ি। প্রাইস কিয়া বাতায়ে ইসকা? প্রাইস 970, 970 কা হ্যায়, হ্যাঁ, সিল্ক গদওয়াল হ্যান্ড পেইন্টিং। জি, আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন দিস ইজ দ্য সিল্ক গদওয়াল হ্যান্ড পেইন্টিং। জি, বহুত হি প্যারা পিস, দেখ সকতে হ্যায়। এক অর ইয়ে দেখ রহে হ্যায়, ইয়ে বুদ্ধ কা
चित्र को दिखाया गया, पिक्चर को दिखाया गया है, देख रहे हैं बहुत ही सुंदर उनका कलेक्शन। जो भी ड्राइंग आप देख रहे हैं, पेंट देख रहे हैं, सब विकास जी का किया हुआ है। ये जो भी नया नया डिज़ाइन होता है तैयार करते हैं, खुद से तैयार करते हैं। विकास दा, एक बात मैं पूछना चाहूँगा, अगर कोई मान लीजिए अपना डिज़ाइन दे रहा है, क्या तैयार कर देंगे आप? कोशिश करेंगे जी, जी कोशिश करेंगे क्योंकि हमारा प्रोडक्शन का बहुत प्रेशर रहता है, तब भी हम कोशिश करेंगे जी। जी मतलब अगर वो टाइम देंगे कि नहीं, आप महीने भर में हमको इतना साड़ी हम कोशिश करेंगे जी, कोशिश करेंगे जी। ये लोटस है पूरा पार में, दुटो पारे खूब सुंदर भावे लोटस दिए करा आछे, আর পাটটাও জরি ওয়ার্কের মধ্যে খুব সুন্দর, শাড়ি একদম সফট হবে, একদম কমফোর্টেবল, পরে খুব আরাম হবে। প্রাইস কোন? প্রাইস 970 970 কা হ্যায় 970 কা হ্যায়। ফেব্রিক সেমি হ্যায় ইয়ে আপকা সিলগাদ ওয়ালা না? একদম সিলগাদ ওয়ালা জি। চলিয়ে নেক্সট ভ্যারাইটি দেখতে হ্যায়। আরেকটা দেখাচ্ছি দেখুন, এটাও খুব সুন্দর জি, বহুত ইয়ে ভি এক সুন্দর ভ্যারাইটি হ্যায়, দেখ সকতে হ্যায় আপ, বহুত হি প্যারা পিস। এই দেখুন, ইয়ে দেখ রহে হ্যায়, ये जामिनी राय पटचित्र ट्रेडिशन है, ये फिगर है और इधर दोनों साइड में भी फिगर है और फ्लावर है। ये देखिए, ये बहुत सुंदर है, इसका लुक भी अच्छा है। अब बॉडी पोर्शन ऐसा आएगा, इटा अच्छे बॉडी पोर्शन सिल्क गदवाल हैंड पेंटिंग, खूब पूरे बॉडीते ही काज आछे। शाड़ीटा खूब सॉफ्ट होबे एवं पोरे खूब आरामदायक शाड़ी होबे, একদম নতুন কালেকশন, সবকটা ডিজাইন নতুন নতুন ডিজাইন, ভালো ভালো কালেকশন পাবেন। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, আরও কালেকশন আছে, আরও সুন্দর সুন্দর কালেকশন। সেম প্রাইস কি শাড়ি? 970 কা এই শাড়ি হ্যাঁ। এটা দেখাচ্ছি দেখুন, এটাও আরও ভালো ডিজাইন, সবকটা ডিজাইনই ভালো আসবে জি। এটা একটা গণেশের মূর্তি করা আছে আমাদের কুলোয় বাংলা ট্র্যাডিশনের, তো দুটো পার এইভাবে পিঙ্ক কালার এসছে, পুরো বডিটা এরকম ইয়েলোর মধ্যে গেছে, খুব সুন্দর বডিটা এরকমভাবে আসবে, বডিটা খুব সুন্দরভাবে এইভাবে ময়ূরের পালক দিয়ে পুরো বডিটা করা আছে। আপনারা ছবি চাইলে আমরা ছবিও দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। এই দেখুন খুব সুন্দর শাড়ি জি জি জি, বহুত হি প্যারা পিস, একদম শাড়ি একদম সফট হবে এবং পরে খুব আরাম। সেম ফেব্রিক কে উপর মে হ্যায়, সিল্ক গদওয়াল কে উপর মে না, আর ইয়ে বহুত হি সুন্দর। 970 কা হ্যায়, উইথ বিপি আয়েগা ইয়ে সব জি, বিপি সিরফ জো হাম লোগ কটন দিখায়ে, কটন জো বেঙ্গল কটন, উসমে ব্লাউজ পিস নেই থা, বাকি জো ভি শাড়ি হাম লোগ শো কিয়ে হ্যায় ব্লাউজ পিস কে সাথ শো কিয়ে হ্যায়। ফ্রেন্ডস, জো ভি হামারে ভিউয়ার সাবস্ক্রাইবার হামসে জুড়ে হুয়ে হ্যায়, हम लोग जिनका भी वीडियो बनाते हैं फ्रेंड्स, वो जेन्युइन पर्सन का बनाते हैं, जिससे प्रेजेंट या फ्यूचर में आपको किसी भी तरह की कोई परेशानी ना हो, तो इत्मीनान होकर घर बैठे परचेसिंग कर सकते हैं, कोई प्रॉब्लम नहीं है। ये आप देख सकते हैं एक और सुंदर बढ़िया कलेक्शन, कथाकुली डिजाइन, हमारे साउथर एक ट्रेडिशनल डांस डांसिंग फेस, तो ये कथाकुली करा आछे, एटार আঁচল আর বডি পোর্শনটা এইভাবে আসবে। এই দেখুন, এটা পরলে পরে এটা খুব ভালো লুক আসবে, আর এইটা আসবে ইয়ক পোর্শনে জি, পুরো বডিটা এইভাবে কাজ চলে গেছে। এ ভি আপকা সিল্ক গদওয়াল কে উপর মে হ্যায়, সিল্ক গদওয়ালের উপরে সেম রেট, সেম রেট 970 970 কা হ্যায় সেম রেট কি ইয়ে শাড়ি হ্যায়, বহুত হি সুন্দর, বহুত হি প্যারা পিস ইয়ে। চলিয়ে নেক্সট ভ্যারাইটি কি তরফ বাড়তে হ্যায়। আচ্ছা, নেক্সট ভ্যারাইটির মধ্যে এটা নিয়ে আসছি হচ্ছে বাংলার তাঁত রেশম কোটা জি, এটা পিওর তাঁত এবং পিওর রেশম কোটা এবং কটনের মধ্যেই এটা রেশম কোটা। এই দেখ রে, বেঙ্গল তাঁত রেশম কোটা শাড়ি হ্যায়, বেঙ্গল কি হ্যাঁ, ইয়ে দেখ সকতে হ্যায়। তাঁত রেশম কোটার এইটা একটা ব্যাপার আছে, এই আঁচলের তলায় এই যে ছিলার যে সুতোটা থাকবে, এটা একমাত্র তাঁতেই থাকবে, এটা তাঁতে ছাড়া অন্য কোনো আইটেমে এই ব্যাপারটা আসবে না, যেটা আপনারা সিল্কের মধ্যেও দেখেছেন। ইয়ে আপ দেখ সকতে হ্যায়, ইয়ে জো ইয়ে মতলব শাড়ি কো পকড় কে তৈয়ার কিয়া জাতা, ইয়ে সিরফ আপকো তাঁত কি শাড়ি মে মিলতি হ্যায়, ইয়ে অ্যাকচুয়ালি বেঙ্গল তাঁত কোটা শাড়ি হ্যায়, কোটা শাড়ি জি জি। তো চলিয়ে হাম লোগ ওপেন করতে হ্যায় শাড়ি কো, ইয়ে দেখ সকতে হ্যায় আপ, পুরা হাম লোগ অল ওভার আপকো দিখায়েঙ্গে। এই দেখুন, এইটা হচ্ছে আঁচল, আঁচলটা খুব সুন্দর, আঁচলে একটা বক্স করে এখানে আলপনা করা আছে, আর দুর্গার মুখটা এখানে রয়েছে, একটা ত্রিশূল একটা ঢাক রয়েছে, এটা পুরো ওয়ার্কটাই হাতে করা,
আর বডিতে এইভাবে ঢাক আছে, আর দুর্গার মুখটাকে একটু অন্যরকম ফর্মে এই মুখটাকে দেওয়া আছে বডিতে। জি জি, বহু সুন্দর শাড়ি, ইয়ে আপ দেখ রে হ্যাঁ, বেঙ্গল তাঁত রেশম কোটা শাড়ি, বহু সুন্দর পিওর মে হ্যাঁ, অল ওভার আপকা ইয়ে দেখ সকতে হ্যায়, একদম পুরো অল ওভার এইভাবে চলে যাবে। জি জি জি, বহু প্যারা পিস। প্রাইস কি হবে? এটা প্রাইস আসবে 750 টাকা। 750 অনলি, 750 কি হ্যাঁ। জি জি, আর কুচিতে আসবে এটা এইভাবে, কুচি কলার দিয়ে আসবে, ইয়ে দেখ সকতে হ্যায়, কুচি পোরশনটা এইভাবে ডাইটা আসবে, এই ওয়াশটা আসবে কুচি পোরশনে, এই আলপনাটা যাবে পুরো। জি, শাড়িটা পরলে পরে খুব সুন্দর লুক আসবে, সবকটা ডিজাইন। ইসকা দেখ রে ট্রান্সপারেন্সি দেখ সকতে হ্যায়, কিতনা ট্রান্সপারেন্ট হ্যায়। শাড়িটা পরে এত আরাম, শাড়িটা খুব হালকা ওয়েট, ভীষণ হালকা, এটা খুব বেশি হলে 350 গ্রাম মতন ওয়েট হবে। হালকা শাড়ি পরতে পছন্দ করেন গরমে, একদম উপযুক্ত শাড়ি হচ্ছে এটা। বিলকুল লাইট ওয়েট মে হ্যায়, যো হালকা শাড়ি পহননা পছন্দ করতে হ্যায় উনকে লিয়ে বেহতার হ্যায়। চলিয়ে নেক্সট ভ্যারাইটি কি তরফ বড়তে হ্যায়, ইয়ে ভি সেম ফেব্রিক কে উপর মে হ্যায়, ফেব্রিক আপকা দেখনা বেঙ্গল তাঁত কটন রেশম কোটা, রেশম কোটা ইয়ে দেখ রে হ্যায়, ইয়ে ফ্লাওয়ার মোটিভ মে হ্যায়, ইয়ে ফ্লাওয়ার মোটিভ মে হ্যায়, বহুত প্যারা পিস হ্যায়। এরকম ভ্যারাইটিস কালার পাবেন, আর প্রত্যেক কটা কালারে প্রত্যেক কটা ডিজাইনই আপনারা খুব সুন্দর সুন্দর পাবেন। জি, পলট দেন ইসকো, এই যে পুরো বডিতে কাজ আছে এইভাবে, এই ফ্লাওয়ারের মোটিভটা চলে গেছে, এইটা আসবে ইয়ক পোরশনে, এই পোরশনটা আসবে একদম ইয়ক পোরশনে, এটা নিচের দিক দিয়ে পুরো পাড় দিয়ে গেছে এইভাবে। হুম, বহু সুন্দর। প্রাইস? প্রাইস 750, 750 হোলসেল প্রাইস, এই সব হোলসেল প্রাইস হ্যায়। আঁচলটা এইভাবে আসছে, একটা বুদ্ধর মুখ করা আছে খুব সুন্দর, এই যে দুটো পাড় এইভাবে চলে গেছে, বডিটাও খুব সুন্দর। ইয়ে দেখ রে হ্যাঁ, গৌতম বুদ্ধ কা ফেস কো দিখাযা গয়া হ্যায়, আর বর্ডার মে কিতনা সুন্দর ওয়ার্ক হ্যায়, বহুত হি ফাইন, ইয়ে ভি সেম ফেব্রিক কে উপর মে হ্যায়, পুরো হ্যান্ড পেইন্টিং, পুরোটাই হাতের কাজ করা আছে, রেশম কটন কোটা হ্যায়, ইয়ে হ্যাঁ একদম বহুত সুন্দর রেশম কোটা, ইয়ে বেঙ্গল কা ইয়ে, জি জি, এন্ড দা বেঙ্গল প্রোডাক্ট এন্ড দা তাঁত কটন, এন্ড দা হোলসেল প্রাইস ইজ অ্যাভেলেবল 750, 750 কা হ্যায়, পুরো 5.5 মিটার আছে, মাপে একদম ছোট হবে না। নেক্সট আরেকটা দেখাচ্ছি রেশম কোটায়, রেশম কোটায় আপনারা ভালো ভালো কালেকশন, ভালো ভালো কালার পাবেন, খুব সুন্দর ডিজাইন। জি জি, বহু সুন্দর এক আর ভ্যারাইটি আপকে সামনে দেখ সকতে হ্যায়, ফ্লাওয়ারের মধ্যে আছে, জি পিঙ্ক কালারের মধ্যে, এই দেখুন এটা আছে আঁচল পোরশন আসবে পুরো এইভাবে, জি পুরো আঁচল, আর বডিটা আসবে এইভাবে, জি এই যে বডিটা সেম ফেব্রিক উপর মে সেম রেট মে, ইয়ে আপকা বেঙ্গল রেশম কটন কোটা শাড়ি হ্যায়, তাঁত কি ইয়ে বহু সুন্দর তাঁতের, জি জি জি, ইয়ে সব বেঙ্গল কি ভ্যারাইটি হ্যায়, আর ইয়ে যো ড্রয়িং আপ দেখ রে হ্যায়, বিলকুল পুরো মতলব হাত কা হ্যায়, হ্যান্ড কালার একদম গ্যারান্টি, কালার কিচ্ছু হবে না। চলি 750 অনলি, একদম 750 হোলসেল প্রাইস, আর সব শাড়িও মে সিঙ্গল ভ্যারাইটি অ্যাভেলেবল, কালারস কি কোই বাত হি নেই, জো ভি আপ ডিজাইন দেখ রে হ্যায় সব অলগ অলগ হ্যায়, কোই সেম মে নেই। এটাও রেশম কোটার উপরে, জি এইভাবে পাটটা পুরো হাত দিয়ে হাতে তুলি দিয়ে লাল রং করা আছে, আর আঁচলে ময়ূর আছে খুব সুন্দর, ইয়ে দেখ রে আঁচল মে আপকা পিকক, পল্লু মে পিকক ওয়ার্ক হ্যায়, অল ওভার ওয়ার্ক জায়গা মে আপকো দিখানা চাহুঙ্গা, ইয়ে আপ দেখ সকতে হ্যায়, অল ওভার ওয়ার্ক জায়গা, বহুত হি সুন্দর হ্যায়, এইটা ইয়ক পোরশন আসবে, সেম ফেব্রিক কে উপর মে হ্যায়, ইয়ে রেশম কটন কোটা শাড়ি বেঙ্গল কি ইয়ে আইটেম, তাঁত আইটেম, প্রাইস সেম, প্রাইস সেম। এটাও দেখাচ্ছি দেখুন, এটাও একটা খুব সুন্দর ডিজাইন, জি সবকটা ডিজাইনই ভালো পাবেন, এবং নতুন ট্র্যাডিশনের নতুন ডিজাইন পাবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওতেই যখন আমরা কালেকশন নিয়ে আসি সব নতুন ডিজাইন নিয়ে আসি আমরা, পুরো ডিজাইন নতুন, এবং জি জি আপনার যো ভি কালেকশন হতা হ্যায় ভ্যারাইটি কি এক সপ্তাহ মে আপডেট হতা রাহতা হ্যায়, হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পর পরে আমাদের নতুন ডিজাইন চলে আসে, আমাদের অনেক ডিজাইন আছে, এই যা ডিজাইন দেখাচ্ছি এই ডিজাইনই সব নয়, আরও অনেক থেকেও ভালো ভালো ডিজাইন আছে, আপনারা একটু কন্ট্যাক্ট করবেন, ভ্যারাইটিস ডিজাইনের ভ্যারাইটিস কালেকশনটা আপনারা পাবেন আমাদের কাছে। জি, যো ভি আমলোক কালেকশন আপকো দিখা রহে হ্যায়, এক সপ্তাহ মে ইনকা কালেকশন চেঞ্জ হতা রহতা হ্যায়, দেখ সকতে হ্যায়, পাটলি মে হ্যায় কিয়া, এই পাটলি মে, এই হাফ পোরশনের পর থেকে এই কুচিতে পুরো এই চেকটা যাবে, এই চেকটাও পুরোটা হাতে করা আছে,
जी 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 सेम प्राइस की ये साड़ी है, सेम प्राइस 750 ओनली। सुंदर जी जी। चलिए इसको पलट दें। ये देख रहे हैं ये बॉडी का पोर्शन, ये बॉडी पोर्शन है, हम लोग पाटली आपको दिखाएं, ये बॉडी है, ये बॉडी है। चलिए नेक्स्ट वैरायटी देखते हैं। रेशम कोटार उपरे आरेकटा डिजाइन দেখাচ্ছি, দেখুন সব কোটা ডিজাইনই নতুন নতুন ভালো ভালো কালেকশন, আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করছি। আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটু কমেন্টস করবেন, বা আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের মতামতটা রাখার। জি জি, বহুত সুন্দর, বহুত বড়িয়া। এই দেখুন, ইয়া আপ দেখ রে হ্যায়, এটা দুর্গা মার মুখ করা আছে, ইয়ে দেখ রে মা দুর্গা কা ফেস হ্যায়, আর বহুত হি সুন্দর। জেসা কি সামনে পূজা আনে ওয়ালা হ্যায়, দুর্গা পূজা আনে ওয়ালা হ্যায়, উসকো ধ্যান মে রখ কর ইয়ে সাড়ি কো তৈয়ার কিয়া গয়া হ্যায়। ইয়ে আপকা সেম ফেব্রিক কে উপর মে হ্যায়, রেশম কটন কে উপর মে। আর বডিটা আসবে এইভাবে, বডিতে এইটা আসবে ইয়ক পোর্শনে, এই যে ত্রিশূলটার মায়ের চোখ এটা আসবে ঠিক এই পোর্শনে। আর পুরো বডিটা এই যে শিউলি ফুল করা আছে, আমাদের শরৎকালে যেটা দুর্গাপূজার সময় হয় শিউলি ফুল, পুরো বডিতেই শিউলি ফুল করা আছে, একদম পুরো বডি চলে গেছে এইভাবে। এই দেখুন শিউলি ফুলটা খুব সুন্দর, পুরো বডিটা করা আছে। পুজোর জন্য একদম আপনাদের জন্য পারফেক্ট শাড়ি নিয়ে এসেছি আমি, খুবই সুন্দর কালেকশান, সব কটা ডিজাইন, আরও ভালো ভালো কালেকশান পাবেন, আপনারা একটু খালি দেখতে থাকুন। জি জি জি, বহুত হি বেহতরিন বেহতরিন কালেকশান ইনকে পাস মে হ্যায়, সব কটা ভিডিও কো স্কিপ না করেন আর অন্ত তক দেখেন। হ্যাঁ, সব কটা ডিজাইন, সব কটা কালেকশান, একদম ভালো ভালো কালেকশান নিয়ে এসেছি। জি, এটা দেখুন, এটা হচ্ছে পলাশ ফুল, আমাদের যে হোলির সময় যে বসন্তকালে যে পলাশ ফুল ওঠে, সেই পলাশ ফুলের মোটিভটাকে নিয়ে এই কাজটা পুরো করা আছে। জি জি জি। হ্যাঁ, ইয়ে দেখ রে আঁচল কা পোর্শন হ্যায়, এটা আঁচল। চলিয়ে মে বডি আপকো দিখানা চাহুঙ্গা, পলট দে ইসকো। ये देख रहे हैं ऑल ओवर आपका इस टाइप का वर्क जाएगा, बहुत ही सुंदर है। এই এই পলাশ ফুলের এই ডালটা আসবে ইয়ক পোর্শনে, আর নিচে পার দিয়ে এটা পুরো চলে গেছে একদম পুরো বডি পর্যন্ত, একদম শেষ পর্যন্ত এটা পুরো অল ওভার আপকা। ये जो आपका ड्राइंग देख रहे हैं, पेंट देख रहे हैं, ये ऑल ओवर आपका जाएगा। जो भी हम लोग साड़ी दिखाए हैं फुल वर्क में दिखाए हैं, प्राइस उसकी सेम होगी ना, 750 ओनली। ये जो साड़ी है विदाउट बीपी है, विदाउट बीपी है, रेशम कोटा में बीपी नहीं है, होता है क्योंकि ये जो कोटा है, ये कोटा वाला कपड़ा बीपी में अच्छा नहीं लगता है, इसलिए बीपी नहीं होता है। जी जी। এবারে আমি দেখাচ্ছি खादी कॉटन। जी जी, खादी कॉटन है, खादी कॉटन 500 प्राइस। जी, ये देख रहे हैं खादी कॉटन, এই যে খাদি। জি, খাদিতে এটা একটা গাছ করা আছে, গাছের মধ্যে পাখি বসে আছে কয়েকটা। জি, আর বডি পোর্শনে এইভাবে পাখি চলে এসেছে। ইয়ে দেখ রে আপনার খাদি কটন কে উপর মে, ইয়ে দেখ রে হ্যান্ড পেইন্ট, বহুত হি সুন্দর হ্যান্ড পেইন্ট। প্রাইস কি হবে ইসকি? 500 কে উইথ বিপি, উইথ বিপি, ব্লাউজ পিস কে সাথে ইয়ে সাড়ি আপকো মিলেগা, পুরো রানিং আছে ব্লাউজ পিস। চলিয়ে নেক্সট, ইয়ে ভি খাদি কে উপর মে হ্যায়। अभी खादी का आइटम हम लोग दिखा रहे हैं, कुछ आइटम खादी का ही जाएगा। अच्छे, पहले हम लोग आपको चार फैब्रिक यूज किए हैं अभी तक, खादी ये चौथा फैब्रिक है। जी बापता तसरेर उपरे देखाबो। ये देखो खादीर मध्ये एकटा फिगर आछे, आमादेर ग्राम्य जे ट्रेडिशनल, ये ट्रेडिशनल विलेज का जो सीन होता है उसको दिखाया गया है, बहुत ही सुंदर। ये देख रहे हैं, एटा आछे बॉडी पोर्शन आसबे, পার দিয়ে এরকম ঘর করা আছে আর ফুলের ঝাড় আছে, এটা বডি পোর্শনে আসবে। এর সঙ্গে ব্লাউজ পিস আছে, এটাও খুব নরম শাড়ি হবে, এটা খুব সফট শাড়ি হবে, ভালো কোয়ালিটির হবে, বহুত বড়িয়া। নেক্সট ভ্যারাইটি কি শো করনে ওয়ালে হ্যায়? নেক্সট ভ্যারাইটি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাপ্তা তসর, বাপ্তা তসরের উপরে হ্যান্ড পেইন্টিং, অনেকগুলো ডিজাইন দেখাবো, সবকটা ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালেকশান দেখাবো, আপনারা দেখুন, আশা করছি আপনাদের জন্য ভালো কালেকশান নিয়ে আসতে পেরেছি কিনা আপনারা জানাবেন একটু কমেন্টস করে, তাহলে আমার খুব ভালো লাগবে, পরবর্তীতেও আরো ভালো কালেকশান আপনাদের জন্য। ये बापता सिल्क के ऊपर में देख रहे हैं कितना सुंदर, एक और माँ दुर्गा का फेस के साथ साथ पूरा जो माँ दुर्गा का प्रतिमा होता है उसको दिखाया गया है, बहुत ही सुंदर। साथ में ढाक को कितना सुंदर वर्क है बापता सिल्क के ऊपर में। हाँ, बापता तसर, और এটা আছে কাশফুল, দুর্গা পূজার সময় যেটা কাশফুল আমাদের হয়, আর এই কলকাতা আর এই কাশফুলগুলো সব ইয়ক পোর্শনে আসবে, নিচে পায়ের পোর্শনেও এটা চলে যাবে একদম পুরো লাস্ট পর্যন্ত,
দুর্গা মায়ের মুখ আছে, পুরো বডিটা এইভাবে আসবে, আর বডিতে ছোট ছোট এরকম শিউলি ফুল আছে। জি, চলিয়ে পলট দেন ইসকো। এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, ये देख रहे हैं, इसके साथ बीपी मिलेगा, ब्लाउज पीस आपको मिलेगा, बहुत ही सुंदर साड़ी है। और ये बापता तसर के ऊपर में, तसर के ऊपर में है। प्राइस, प्राइस आज भी 1070 टका। जी जी, 1070 का है, 1070 का है। चलिए नेक्स्ट वैरायटी की तरफ हम लोग बढ़ेंगे। এটাও দেখাচ্ছি বাপ্তা তসরের উপরে, বাপ্তা তসর কে উপর में है। হ্যাঁ, বাপ্তা তসরের উপরে গণেশ জননী করা আছে। জি জি জি, बापता तसर के ऊपर में देख सकते हैं, ये एक और माँ दुर्गा और भगवान गणेश जी का फेस चित्र पिक्चर को दिखाया गया है। जामिनी राय पटचित्र गणेश जननी आछे, पूरो पार्टटा एइभावे हैंड पेंटिंग एर मध्य दिए कलका चले एसेछे, दुटो पार दिए एइभावे एटा गेछे। ये भी आपका तसर के ऊपर में, तसर एर उपरे। जी हाँ, पूरो बॉडी एइभावे काज गेछे, बहुत सुंदर। এইটা হচ্ছে বডি পোর্শনটা আসবে, ये देख रहे हैं, बॉडी पोर्शन आएगा, बहुत ही फाइन है, बहुत ही सुंदर। জড়ির পার আছে বাপ্তাতে যেরকম থাকে, এবং বাপ্তাটা ভালো কোয়ালিটির হবে, পুরো শাইনিং থাকবে এবং সফটও হবে, খুব ভালো কোয়ালিটির হবে। ব্লাউজ পিস আছে এর সঙ্গে, ব্লাউজ পিস রানিং এই আছে। জি, বাপ্তা তসরের যে কটা ডিজাইন দেখাবো সবকটা ডিজাইনই ভালো ডিজাইন পাবেন আপনারা, দেখুন। চলিয়ে एक और ये बप्ता तसर के ऊपर में वैरायटी, ये सब विद बीपी आएगा ना? है, विद बीपी। ये ब्लाउज पीस के साथ आएगा, ब्लाउज पीस के साथ बीपी के ऊपर में वर्क होगा क्या? वर्क होगा जी, बीपी के ऊपर में ये आपको पैंट मिलेगा, बहुत ही सुंदर है, बहुत ही बढ़िया। देखो এটা শকুন্তলা করা আছে, এটা আঁচল পোরশনটা আসবে এইভাবে, আর এইটা আসবে ইয়ক পোরশনেও কাজ আছে, পুরো পুরো বডিতেই একটা অন্যরকম ট্র্যাডিশনের কাজ আছে। জি জি, দিস ইজ বাপ্তা তসর এন্ড হোলসেল প্রাইস ইজ নাও 1070। जी 1070 का है, 1070 का, ये बापता तसर के ऊपर में, ये आपका पाटली में जाएगा, और बहुत ही सुंदर ऑल ओवर आपका ये पेंट है, ये जो पेंट किया गया है, ये ड्राइंग किया गया है, इसकी फुल गारंटी है, फुल गारंटी, कलर उठेगा नहीं। चलिए नेक्स्ट वैरायटी की तरफ बढ़ेंगे। और फ्रेंड्स, वैसे भी जो भी आप साड़ी देख रहे हैं, ये डायरेक्ट इनका तैयार किया गया, मैन्युफैक्चरिंग किया गया साड़ी है, जो भी आप साड़ी वैरायटी देख पा रहे हैं इनके पास में, এটাও পুরো হ্যান্ড পেইন্টিং আছে। জি জি, চলিয়ে নেক্সট ভ্যারাইটি কি তরফ, একদম খুব সুন্দর, পুরো লোটাস যা দেখছেন পুরোটাই তুলি দিয়ে কাজ আছে। জি জি, আমাদের পুরোটাই নিজেদেরশো ম্যানুফ্যাকচারিং, নিজেদের কারখানাতেই তৈরি হয়। এই দেখুন পুরো বডিটা আসবে এইভাবে, খুব সুন্দর, সফট হবে এবং কোয়ালিটি ভালো। এটার সঙ্গে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসেও কাজ আছে, আর এটার হোলসেল প্রাইস আসবে 1070 টাকা। জি জি, বিকাশ দা, আগর মান লিজিয়ে কোই মতলব ইস টাইপ কা ওয়ার্ক সিখনা চাহতা হ্যায় তো কিয়া উসকে লিয়ে কোই ব্যবস্থা হ্যায়? হ্যাঁ হ্যাঁ জি, ফোটা আপনারা যদি কেউ ভালো কাজ জানেন, কাজ শিখতে চান, তো ভিডিওতে দেওয়া যে আমাদের নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব। জি জি, উনকি ভি ইয়াহ পর ক্লাস করনে কি ব্যবস্থা হ্যায়, বহুত হি সুন্দর ওয়ার্ক করতে হ্যায়, শিখাতে ভি হ্যায়। জি জি, আগর জো কাম ইয়ে জানতে হ্যায় উনকা ভি ওয়েলকাম হ্যায় ইয়াহ পে, ও ভি কন্ট্যাক্ট কর সকতে হ্যায় ইনসে। চলিয়ে নেক্সট ভ্যারাইটি কি তরফ বাড়তে হ্যায়। এটা দেখাচ্ছি সফট সিল্কের মধ্যে, জি, একটা বাউল করা আছে, সফট সিল্ক মে, সফট সিল্ক মে। बाउल का मतलब क्या होता है? बाउल का मतलब ये जो है ना, हमारा बांग्ला में जो ये वाद्य यंत्र আছে একটা, আমরা একতারা বলি বাংলায়, এটা নিয়ে একটা বাউলরা গান গায়, আমাদের বাংলার যে ট্র্যাডিশনাল একটা সং আছে সেটার উপরে, সেটাকেই আমরা বাউল বলি। তো এইভাবে পুরো বডিটা এসছে, আর বডিতে কিছু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা আছে, এই যে লেখা দেখছেন পুরো বডিতে এইভাবে। জি জি, ইয়ে দেখ রে, রবীন্দ্রনাথ যে ঠাকুর ট্যাগোর থে উনকা ইয়ে যে কবিতা হ্যায় দেখ রে, যে পোয়েট্রি থা উসকো ইয়াহ পর লিখ কর দিখাযা গয়া হ্যায়, ইসকো বাউল বলতে হ্যায়। বাউল ও হোতা হ্যায় যে ইয়ে যে দেখ রে, এক তারা ইসকো বলতে হ্যায়, যে বাজাতে হ্যায়, আর যে বাজানে ওয়ালে কো হাম লোগ বাউল বলতে হ্যায়। এটা খুব সুন্দর, এটার মেটেরিয়ালও খুব ভালো। জি জি, সব সিল্কের মধ্যে পুরো পাটটা এইভাবে রয়েছে। প্রাইস কি হবে इसकी? এটার প্রাইসও আসবে 1070 টাকা, মতলব সেম রেট কি হে 1070। একদম, চলে এবারেটা দেখাচ্ছি বাপ্তা তসরের মধ্যে আরেকটা নতুন ডিজাইন, খুব ভালো ডিজাইন। জি, ভালো কালেকশন, সবকটা ডিজাইনই ভালো ভালো কালেকশন পাবেন আপনারা।
টোটাল ইউনিক কালেকশন ইনকে পাস মে টোটাল ইউনিক কালেকশন জি এই যে পুরো আঁচলটা এইভাবে আসছে এটা একটা রাধাকৃষ্ণ একটু অন্যরকম ভাবে ভেঙে করা আছে একটু মডার্ন ভাবে আর পাড়টা চলে আসবে এইভাবে পাড়ে এরকম মটকা হাড়ি আছে আর ডিজাইন করা আছে আর এই ডিজাইনটা আসবে ইয়ক পোর্শন ইয়ক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি দেখুন ইয়ক পোর্শনটা এইভাবে আসবে খুব সুন্দর এই যে ইয়কে এইটা আসবে এই এইটা এইখানটায় পুরো আসবে ইয়ে আপনার মতলব পল্লু পর জায়গা চেস্ট পে জায়গা চেস্ট পে আয়েগা जी ये चेस्ट पे आएगा नीचे पारे इटा आज भी नीचे का पार का हिस्सा आएगा जी ये देख रहे हैं लोअर में जाएगा ये बहुत सुंदर इसका भी प्राइस क्या सेम है सेम है 1070 का ऑल ओवर आप वर्क मिलेगा ऑल ओवर पूरा वर्क आएगा और ब्लाउज पीस में भी वर्क आएगा जी जी बीपी में भी इनका ये जो भी पेंट है ये जाएगा चलिए नेक्स्ट वरायटी की तरफ हम लोग बढ़ेंगे এটা দেখাচ্ছি দেখুন এটাও খুব ভালো ডিজাইন ভালো কালেকশন জি জি ইয়ে ভি তসর কে উপর মে আইগা এটাও বাপ্তা তসরের উপরেই বাপ্তা তসরের সবকটা ডিজাইন ভালো ডিজাইন একদম নতুন ডিজাইন নিয়ে এসেছি জি ইয়ে দেখ রে একা আর ইয়ে সুন্দর এটাও বাপ্তা তসরের উপরে খুব সুন্দর একটা ডিজাইন বহুত সুন্দর একা আর ডিজাইন আপনাকে সমক্ষে লোটাস আছে আর দুটো পাখি করা আছে এটা হচ্ছে ফ্লেমিঙ্গো পাখি বলা হয় সিজন বার্ড ফ্লেমিঙ্গো দিয়ে এটা করা আছে পুরো বডি এরকম ব্ল্যাক যাবে আর ইয়ক পোর্শনে এই লোটাসের এই পোর্শনটা আসবে আর এটা নিচের পারে আসবে জি দিস ইজ দ্য বাপ্তা তাসার বাপ্তা তাসার কে উপর মে হ্যাঁ দেখ সকতে হ্যাঁ বহুত হি সুন্দর অল ওভার ওয়ার্ক আপকো মিলেগা দেখ রহে কিতনা সুন্দর পেন্ট কিয়া গয়া হ্যায় আর ইয়ে জো পেন্ট হ্যায় জো ভি সাড়ি মে হাম লোগ দিখায়ে হ্যায় সবকি গ্যারান্টি হ্যায় আগর ইস টাইপ কা কোই ওয়ার্ক সিখনা চাহতে হ্যায় तो इनके पास में आए इनसे कांटेक्ट करो ऑन स्क्रीन इनका नंबर दिया गया डिस्क्रिप्शन में भी इनका नंबर आपको मिल जाएगा और जो भी अपना नया वैरायटी तैयार करवाना चाहते हैं उनके लिए भी स्वागत है आप इनसे बात कर लें पहले वो बेहतर होगा এটা হচ্ছে পুরো বডি এভাবে এসছে বাপ্তা তসরের কোয়ালিটি খুব ভালো হবে একদম সফট হবে এবং পুরো পলিশ করা একদম শাইনিং আছে খুব সফট শাড়ি হবে প্রাইস আসবে 1070 ये देख रहे हैं 1070 का है विद बीपी चलिए फ्रेंड्स हम लोग अपनी वीडियो कहीं पे समाप्त करते हैं इनके पास में वैरायटी की कोई कमी नहीं इनका पुराना वीडियो जाकर देखें सर्च करें गंधेश्वरी साड़ी आपको बहुत सारा पुराना वीडियो इनका मिल जाएगा वहां पर भी हम लोग लेटेस्ट अपडेट मतलब जो था इनका दिखाए हैं और इस पार्ट में भी दिखाए हैं तो चलिए फ्रेंड्स अगले वीडियो में फिर से मुलाकात होगी तब तक आप लोग अपना ध्यान रखें स्वस्थ रहें सुरक्षित रहें थैंक यू और आपका भी बहुत बहुत धन्यवाद नमस्कार कुछ बोलना चाहते हैं दर्शक देर সামনেই দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনারা আশা করছি পুরো ভিডিওটা দেখেছেন এবং ভিডিওটা দেখে ডিজাইন ভালো লাগলে অবশ্যই ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং পারচেসিং করবেন অল ইন্ডিয়া আমরা যে কোনো জায়গায় শাড়ি পাঠিয়ে দিতে পারবো কোনো রকম কোনো সমস্যা হবে না এবং আমরা অনেক দিন ধরেই আছি এই ইউটিউবের মাধ্যমে প্রায় 5 বছর হতে চললো তো কোনো রকম পুরোটাই আমাদের উপরে ভরসা রাখবেন একদম নিশ্চিন্তভাবে থাকবেন যে আমাদের থেকে শাড়ি আপনারা সঠিক জিনিস সঠিক দামে পাবেন কোনো রকম ঠকবাজি কোনো কারবার নেই জি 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 ওয়াকাই মে আর ওয়েসে ভি মার্কেট রিভিউ আর মে জিত আর আপ সবই কো মিসগাইড নেই করতা হুম জিনকা ভি হাম লোগ ভিডিও বানাতে হ্যায় জেনুইন পারসন কা বানাতে হ্যায় তো আপ পারচেজ কর সকতে হ্যায় কোই প্রবলেম নেই থ্যাংক ইউ